सो लेट्स टाइम फॉर द प्रमोशन अबे घंटा भाई चलो पूरा कारखाना ঘুরে দেখছে ফার্স্ট টাইম আমি আসছি কোনো ডিটারজেন্ট কারখানাতে এন্ড শুধু কারখানাতে আসি নাই okay here's the machine mainly processing everything ভাই বহুত পিছলে এটা ভাই ভাই মেশিন আমার হাত কেটে গেছে সিরিয়াসলি ভাই কয়েকবার এন্ড বাই দ্য ওয়ে প্যাকেজিং অলরেডি রেডি তো প্যাকেজিং প্রোডাক্ট দেখবো কারণ কেটে এতদিন আমি অনলাইনে ডিজাইন করছি প্যাকেটের বাট আমি হাতে ভাই এই যে এই হাতের পর প্রোডাক্টটা দেখবো এখন চলো পাশের রুমে যাওয়া যাক এখানে দেখতে পাচ্ছ দিস ইজ দ্য ফিজিক্যাল প্যাকেট ফিজিক্যাল কপি অফ এ ওয়েট হোয়াট দেখ এটা আমার মাথার বাইরে বাট ইটস দ্য ফিজিক্যাল কপি অফ দিস প্যাকেট যে প্যাকেট এটা হচ্ছে 200 গ্রামসের অ্যান্ড 500 গ্রামসের প্যাকেট যে কই আছে আমি ঠিক বলতে পারবো না কারণ কি আমার জানা বাইরে অ্যান্ড এখানে ফিল ফ্রি 200 গ্রামের প্যাকেট এখানে অলরেডি দেখো যে প্যাকেজ ডান অ্যান্ড হোপফুলি এর দাম হচ্ছে 30 টাকা মেবি অ্যারাউন্ড 30 টাকা বাট হ্যাঁ যারা ওয়েবসাইট থেকে কিনবা মানে যারা দোকান থেকে কিনবা তাদের 30 টাকা পে করতে হবে অ্যাজ এভার দোকানদার যা বিক্রি করে তোমাদের কাছে বাট যারা আমাদের ওয়েবসাইট থেকে কিনবা তাদের জন্য ডেফিনেটলি ডিসকাউন্ট ওয়েবসাইট অ্যান্ড ফেসবুক পেজ থেকে যারা কিনবা তারা ডেফিনেটলি ফেসবুক থেকে মানে কি ভাই ডিসকাউন্ট হবে রাতুল আছে নাকি জন্মে অ্যান্ড এখানে হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে তোমার 1 কেজি মেবি হ্যাঁ 1 কেজি অ্যান্ড এটার যে প্যাকেজিং এটা এখনো কমপ্লিট হয়নি সো লোগো টোগো এখনো লাগানো হয়নি এটা প্যাকেজিং ম্যাটেরিয়াল মনে উপরে আছে ফাইনালি আওয়ার startup has been really not yet released but almost complete so definitely follow Hubab for more our own palace okay so feel free to visit it you can anytime any youtubers feel free আমার যত ইউটিউব ফ্রেন্ডস ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার্স যে কেউ ফিল ফ্রি আমার সাথে জাস্ট নক করো যে কাউরে অনুমতি দেওয়া হবে ভিজিট করার জন্য এখানে কারখানাতে বড় লোকের সাথে দুই একটা টুকটাক মিছা কথা কইলে দোষের নাই।